বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কীভাবে স্লাইম তৈরি করবে। চলো দেখে নিই। লেটস গেট স্টার্টিং। তো আপনারা আমার ভিডিওকে 20K লাইকস দিয়ে দিবেন। তার জন্য স্লাইম বানানোর জন্য আমি প্রথমে নিচ্ছি একটি বোল তো স্লাইম বানানোর জন্য নিতেই হয়। তারপরে আমি নিচ্ছি গ্লু। এটি হচ্ছে ক্লিয়ার গ্লু। এই গ্লুটি ক্লিয়ার গ্লু বা পানি আঠা, এই গ্লুটি স্লাইম বানানোর জন্য সবচেয়ে ভালো। দিয়ে দিয়েছি, অল্প করে বানাই, এই দেখুন। তারপরে আমি ওতে নিয়েছি ক্রিম। এই যে বেশি দিচ্ছি না, ক্রিম দিয়ে মিক্স করে নিই। মিক্স খুব ভালো করে মিক্স করে নেবে। তারপরে একটু স্ট্রেচি অ্যান্ড ফ্লাফি স্লাইম বানানোর জন্য শেভিং ফোম দিচ্ছি। আমার কাছে যদি শেভিং ফোম না থাকে তাহলে শেভিং জেলও ইউজ করতে পারবেন অথবা শেভিং ক্রিমও ইউজ করতে পারবেন। কালার দিব, তাই না? ভিডিও শেষ হলে আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস বলবো আপনাদের সবাইকে। তারপরে আপনি বোরাক্স দিয়ে দিবেন। বোরাক্স আপনারা কিভাবে বানাবেন সেটাই তো একটা চিন্তা, তাই না? বোরাক্স আপনারা বানানোর জন্য আপনার চাই বোরিক অ্যাসিড। আপনারা ভাবছেন এটি আসলে কি ভাই? এই দেখুন, এটি আসলে এমনি চিনির মতো। বুঝেছেন? এমনি। আর আপনারা এটিকে একটি আটার মতো পাউডার ভেবে ভুল করবেন না। ক্যারাম বোর্ড খেলার পাউডার এটি আর পানি মিক্স করে আপনারা বোরাক্স বানাতে পারবেন। চলো, এই যে আমি হালকা দিচ্ছি, হালকা দেব আর হালকা মিক্স করব। লাইটটা একটু ফাঁকে। দেখুন স্লাইম হচ্ছে। ভিডিওর লাস্ট পার্টটা খুবই ভালো হবে আশা করি। এই যে দেখুন স্লাইম হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর, সো বিউটিফুল। ওয়াও, সো স্ট্রেচি। এটি খুব স্ট্রেচি হয়েছে, দেখো। আমি বলছিলাম কি, ভিডিওর লাস্ট পার্টটা খুবই মজার হবে। তো মজারই তো বানাবো, তাই না ভাই? এই দেখুন, আমি আরো কয়টি স্লাইম বানিয়েছিলাম, সেইগুলো এমনি হয়েছে। এটি হালকা ব্লুই টাইপের, কিন্তু পার্পল হয়ে গেছে হালকা। আরেকটা আছে, এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, বলা যায় না, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এই কয়টাই স্লাইম আমি বানিয়েছি। আর এটি হচ্ছে আমি কেবল বানালাম, কিন্তু আমার এটাই ভালো লাগতেছে। আরেকটা আছে, এটি হচ্ছে ক্লিয়ার। এটা খুব শাইনি। শুনুন বন্ধুরা, আপনারা আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা আমার ভিডিওতে বেশি লাইকই করেন না, তার জন্য বলছি আপনারা আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা বেশি লাইকই করেন না, ভিউ বেশি আসে লাইক কম আসে, দেখেন বেশি আর লাইক দেন না। যারা দেখবেন তারা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে আমার কথা। ও হ্যাঁ বন্ধুরা, আর আপনারা আমাকে কমেন্ট করে বলবেন কি আমি আমার পরের ভিডিওতে কি দিব, পরের ভিডিওটা কি করব। সো বাই বাই বন্ধুরা।